হ্যালো ভিউয়ার, নোয়াখালী 24 চ্যানেলে সবাইকে স্বাগত। এই পর্বে আমরা দেখব ক্যামেরায় ধরা পড়া ভয়ঙ্কর কিছু ভৌতিক ভিডিও, যা দেখলে হয়তো অনেকেই ভয় পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। প্রথম এবং দ্বিতীয় ভিডিওটিতে দেখা যায় ড্রাইভিং করার সময় হঠাৎ ড্রাইভারের সামনে অদ্ভুত একটি প্রাণীর দেখা মেলে, যা দেখে ড্রাইভার হতভম্ব হয়ে যায় এবং ভয়ে আঁতকে ওঠে এবং ড্রাইভার গাড়িটিকে পিছনে ফিরে নিয়ে ভাগ্যক্রমে তিনি জানে বেঁচে যান। Oh God! No! Oh my God! No! Oh. এখানে আমরা দেখতে পাই যে অদৃশ্য ছায়ার মতো কিছু একটা রাস্তা পার হচ্ছে এবং ভিডিওটি সত্যিই দেখে চমকে ওঠার মতো। ভিডিওটিতে দেখা যায় একজন মৃত ব্যক্তির শরীর থেকে কিছু একটা উড়ন্ত অবস্থায় চলে যাচ্ছে। এবারে আমরা দেখতে পাই কোনো মানুষ ছাড়াই চেয়ারগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। এটা সত্যিই দেখে অবাক হওয়ার মতো। একটি বন্ধ অফিসে চেয়ারগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি শেয়ার করুন।